বন্ধুরা, মোটরসাইকেল চালানোর সময় বিভিন্ন পরিস্থিতিতে আমাদের ক্লাচ ব্যবহার করতে হয়। যেমন গিয়ার পরিবর্তন করার সময় অথবা স্থির থাকা অবস্থা থেকে বাইকটা রানিং করার জন্য ক্লাচ লিভারটা চেপে ধরে ধীরে ধীরে ছাড়তে হয়। আর তাহলেই আমাদের বাইকের ইঞ্জিন বন্ধ না হয়ে মোটরসাইকেল চলতে শুরু করে। আবার বাইক থামানোর সময় ক্লাচ চাপতে হয়, যাতে করে ইঞ্জিন যেন বন্ধ না হয়ে যায়। কিন্তু কেন এই ক্লাচ লিভারটা চাপতে হয়? ক্লাচের কাজ কি? ক্লাচের মেকানিজম কিভাবে কাজ করে? ক্লাচের সাথে ইঞ্জিনের সম্পর্ক কি? ক্লাচ যদি না থাকতো তাহলে আমাদের কি কি সমস্যা হতো, সেটাই জানবো আজকের ভিডিওতে। তো প্রথমেই বলে নিই ক্লাচের কাজ কি। ইঞ্জিন হেডের ভিতরে বাতাস এবং পেট্রোল পুড়িয়ে একটা বিস্ফোরণ তৈরি হয়, আর তার ফলে ইঞ্জিনের পিস্টন ওঠানামা করে। ইঞ্জিন পিস্টনটা ক্র্যাঙ্কশ্যাফটের সাথে যুক্ত থাকে, আর ক্র্যাঙ্কশ্যাফটের মাথায় এরকম একটা গিয়ার যুক্ত থাকে। শ্যাফট আর গিয়ার কি এটা একটু বলে নিই। অটোমোবাইলের ভাষায় এরকম লম্বা দেখতে রডকেই শ্যাফট বলে, আর গিয়ার হলো এরকম গোল দেখতে, যার উপরে গ্রুপ কাটা অথবা দাঁতের মতো এরকম কাটা থাকে। এই গিয়ারের মাধ্যমে ইঞ্জিনের যে শক্তি তৈরি হয় বা ঘূর্ণন শক্তি তৈরি হয়, তা ক্লাচের মধ্য দিয়ে মোটরসাইকেলের গিয়ার বক্সে যায় এবং মোটরসাইকেলের চাকা ঘোরায়। তার মানে ক্লাচের কাজ হচ্ছে ইঞ্জিনের শক্তি গিয়ার বক্সে যাবে কি যাবে না সেটা ঠিক করা। আর এই কাজটাকে ক্লাচ একা করতে পারে না। আপনি যখন ক্লাচ লিভারটা চেপে ধরেন তখন ক্লাচ প্লেটগুলো আলাদা হয়ে যায় এবং ইঞ্জিনের শক্তি চাকায় পৌঁছাতে পারে না। আর যখন ক্লাচ লিভারটা ছেড়ে দেন তখন ক্লাচ প্লেটগুলো আবার যুক্ত হয়ে যায় এবং চাকা ঘুরতে শুরু করে। এখন আপনার মাথায় এই প্রশ্নটা আসতে পারে, তাহলে এত ঝামেলা করে ক্লাচের কি দরকার ছিল? সরাসরি ইঞ্জিনের সাথে গিয়ার বক্স জুড়ে দিলেই তো হতো। এটা সম্ভব নয়। এটা করলে ইঞ্জিনটা বন্ধ হয়ে যেত, কারণ ইঞ্জিনকে চালু রাখার জন্য ইঞ্জিনকে বিনা বাধায় ঘুরতে দিতে হবে। আপনি হয়তো এটা বলবেন, নিউট্রাল থাকা অবস্থায় ইঞ্জিন চালু করে পরে গিয়ার পরিবর্তন করে বাইক চালানো যায় তো। এটাও সম্ভব নয়। এখানে একটা সমস্যা আছে, সেটা হলো যখন ইঞ্জিন ঘুরবে তখন গিয়ার বক্সের ইনপুট শ্যাফটও ঘুরতে থাকে। অন্যদিকে চাকা না ঘোরার কারণে আউটপুট শ্যাফট তো স্থির অবস্থায় আছে। একটা ঘূর্ণায়মান গিয়ারের সাথে একটা স্থির গিয়ার যুক্ত করতে গেলে তো গিয়ারের এই দাঁতগুলো ভেঙে যাবে, আর এতে আপনার বাইকের ইঞ্জিনের ক্ষতি হবে, এমনকি দুর্ঘটনাও ঘটতে পারে। আর এসব সমস্যা এড়াতেই অনেক গবেষণা করে ইঞ্জিনিয়াররা ক্লাচের উদ্ভাবন করেছে। আর এই ক্লাচের মেকানিজমটা কি, কিভাবে কাজ করে এটা সেটা জানার জন্য আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তার আগে একটা কথা বলে নিই, মোটরসাইকেলের ইঞ্জিনের বিভিন্ন অংশ কীভাবে কাজ করে সেটা নিয়ে এই চ্যানেলে একটা সিরিজ ভিডিও বানাবো, যেটা দেখলে মোটরসাইকেলের ইঞ্জিন সম্পর্কে আপনি সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। এই ক্লাচটা কয়েকটা আলাদা আলাদা পার্টসের সমন্বয়ে তৈরি। এগুলো হচ্ছে ক্লাচ বাস্কেট, ইনার হাব, ক্লাচ প্লেট, প্রেসার প্লেট, স্প্রিং এবং স্ক্রু। এই ক্লাচ বাস্কেট এবং ইনার হাবটা গিয়ার বক্সের ইনপুট শ্যাফটের সাথে যুক্ত থাকে, তবে এদের মাঝে একটা বিয়ারিং দেয়া থাকে, যার ফলে এরা স্বাধীনভাবে ঘুরতে পারে। মানে ইঞ্জিন থেকে যে পাওয়ার আসে তা ক্লাচ বাস্কেটকে ঘোরায়, আর ইনপুট শ্যাফটের সাথে সরাসরি যুক্ত থাকার ফলে ইনার হাব ঘুরলে গিয়ার বক্সও ঘোরে। এই ইনপুট শ্যাফট আউটপুট শ্যাফট কি সেটা বলি। ইনপুট শ্যাফট হলো ইঞ্জিনের পাওয়ারটাকে প্রদান করে, আর আউটপুট শ্যাফট এই পাওয়ারটাকে গ্রহণ করে চাকাকে ঘুরতে সাহায্য করে। খুব শীঘ্রই ইঞ্জিনের গিয়ার বক্স কীভাবে কাজ করে সেটা নিয়ে একটা ভিডিও করব, সেখানে এই ইনপুট ও আউটপুট শ্যাফট নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই ক্লাচ বাস্কেটে এমন গ্রুপ কাটা থাকে, আবার ইনার হাবেও এমন গ্রুপ কাটা থাকে। এই দুটোকে যদি একসাথে জুড়ে দেওয়া যায় তাহলে কিন্তু ইঞ্জিনের পাওয়ার ক্লাচ বাস্কেটকে ঘোরাবে, আর ক্লাচ বাস্কেট ইনার হাবকে ঘোরালে গিয়ার বক্সও ঘুরবে আর মোটরসাইকেল চলতে শুরু করবে। আর এই কাজটাই করে থাকে ক্লাচ প্লেট, যেটা দেখতে এরকম গোল রিংয়ের মতো হয়। ক্লাচ প্লেটে দুই ধরনের প্লেট থাকে। একটা হচ্ছে ফ্রিকশন প্লেট, এটা হলো কাঠ বা লোহার পৃষ্ঠতল মসৃণ করার জন্য আমরা যে কাগজ ব্যবহার করি ওই কাগজের মতো খসখসে। আর অন্যটা হচ্ছে স্টিলের প্লেট, যেটা সম্পূর্ণ মসৃণ থাকে। আপনি যদি ভালো করে খেয়াল করেন তাহলে দেখবেন স্টিলের প্লেটের দাঁতগুলো ভেতরের দিকে, তার মানে এটা ইনার হাবের সাথে সংযুক্ত হয়। আর ফ্রিকশন প্লেটের দাঁতগুলো বাইরের দিকে, যার ফলে এটা ক্লাচ বাস্কেটের সাথে সংযুক্ত হয়। এখন এই দুটোকে যদি একসাথে চেপে ধরা যায় তাহলে দুটো একসাথে ঘুরতে শুরু করবে, আর তাহলেই তো ক্লাচ বাস্কেট ও ইনার হাব একসাথে ঘুরবে এবং গিয়ার বক্সের সাথে চাকাও ঘুরবে। তো এই চেপে ধরার কাজটা যেটাতে করা হয় সেটাকে বলা হয় প্রেসার প্লেট। এই প্রেসার প্লেটকে স্প্রিং ও স্ক্রু দিয়ে ক্লাচ প্লেটের ওপর চেপে রাখা হয়। তো এখানে স্প্রিং কেন দেওয়া হয়? শুধুমাত্র স্ক্রু দিয়েও তো প্রেসার প্লেটকে আটকে রাখা যেত। এখানে স্প্রিং ব্যবহার করা হয় কারণ প্রয়োজনে ক্লাচ প্লেটের মাঝের চাপ কমাতে হয়,
যেটা করা হয় ইঞ্জিনের সাথে চাকার সংযোগ বিচ্ছিন্ন করার জন্য। আর ক্লাচ প্লেটের চাপ কমিয়ে দিলে তো ইনার হাব ও ক্লাচ বাস্কেট আলাদা হয়ে গেল। এই স্প্রিংগুলো সংকুচিত হলে ক্লাচ প্লেটের ভিতরের চাপ কমে যায়। আবার যখন স্প্রিংগুলো স্বাভাবিক অবস্থায় ফিরে আসে তখন ক্লাচ প্লেটের চাপ বৃদ্ধি পায় এবং ইঞ্জিনের সাথে চাকাও ঘুরতে থাকে। আর এই স্প্রিংয়ের সংকোচন ও প্রসারণের জন্য যেটা ব্যবহার করা হয় সেটা হলো পুশ রড। এই পুশ রডটা একটা অ্যাকচুয়েটরের সাথে যুক্ত থাকে, আর অ্যাকচুয়েটরটা ক্লাচ কেবলের মাধ্যমে মোটরসাইকেলের বাম হাতের ক্লাচ লিভারের সাথে যুক্ত থাকে। এতে করে যখন আপনি ক্লাচ লিভার চাপেন অ্যাকচুয়েটর পুশ রডটাকে সামনের দিকে ঠেলে দেয়, আর যার ফলে ইঞ্জিন থেকে গিয়ারবক্স আলাদা হয়ে যায়। আবার যখন ক্লাচ লিভারটা ছেড়ে দেন তখন পুশ রডটা আগের অবস্থানে ফিরে আসে এবং ক্লাচ প্লেটে চাপ সৃষ্টি হয় এবং ইঞ্জিনের শক্তি গিয়ারবক্সে বাধাহীনভাবে যেতে থাকে। ক্লাচ বক্সের ভিতর ফ্রিকশন প্লেট ও স্টিল প্লেট জোড়ায় জোড়ায় থাকে। আপনি এটা ভাবতে পারেন এতগুলো ক্লাচ প্লেটের কি দরকার, একটা স্টিল প্লেট ও ফ্রিকশন প্লেট থাকলেই তো হতো। সেটা করা যায়, তবে এক্ষেত্রে ইঞ্জিনের সম্পূর্ণ শক্তিটা ব্যবহার করার জন্য ক্লাচ প্লেটের এই রিংগুলোকে আকারে আরও বড় হতে হতো। এতে মোটরসাইকেলের গিয়ারবক্সের সাইজ অনেক বড় হয়ে যেত। যদি উদাহরণ দিতে যাই তাহলে প্রথম দিকের BMW R90/6 এই মোটরসাইকেলে মাত্র এক জোড়া ক্লাচ প্লেট ব্যবহার করা হতো। তবে এখনকার মোটরসাইকেলের সাইজ ছোট করার জন্য ও ডিজাইনের সুবিধার্থে এমন অনেকগুলো ছোট সাইজের ক্লাচ প্লেট ব্যবহার করা হয়। তবে এমন এক জোড়া ছোট সাইজের ক্লাচ প্লেটও ব্যবহার করা সম্ভব। সেটা করতে হলে প্রেসার প্লেটকে খুব টাইট করে লাগাতে হয়, আর এমনটা করলে একটা সমস্যা দেখা দেয়। সেটা হলো ক্লাচ লিভারটা অনেক শক্ত হয়ে যায় এবং ক্লাচ লিভার চাপতে গেলে অনেক বল প্রয়োগ করতে হয়। আর এসব সমস্যা এড়ানোর জন্যই এমন ছোট ছোট সাইজের জোড়ায় জোড়ায় অনেকগুলো ক্লাচ প্লেট ব্যবহার করা হয়। তো বন্ধুরা, ক্লাচ কীভাবে কাজ করে আশা করি সেটা আপনাদের কাছে স্পষ্ট হয়ে গেছে। যদি কোনো অংশ বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওটা আবার দেখুন, তাহলে আপনি সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন আইকনটি প্রেস করে রাখুন। খুব শীঘ্রই আসছি নতুন একটি ভিডিও নিয়ে।